গাইস, তো আমি রেডি হয়ে চলে এসেছি। এ দেখো, এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন একটু বাইরে যাব। এখন একটু হান্দানোর সময়, হান্দানো মানে খাওয়া দাওয়া, মানে ইভিনিং স্ন্যাক্স যাকে বলে, ইভিনিং স্ন্যাক্স করতে আজকে একটু বাইরে খাবো। তো একটু ঘুরু ঘুরু মনটা হয়েছে, একটু বাইরে গিয়ে দেখি কী খাওয়া যায়। এমনিতে নর্মালি আমি যখন দুপুরবেলা ঘুমোই, আমি জানি না কেন দুপুরবেলা ঘুমোলেই আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি খাওয়া দাওয়া। তো ঘুম থেকে উঠেই না আমার খুব ক্রেভিং হয়, মানে ভালো মন্দ খাওয়ার, মানে ইভিনিংয়ে স্ন্যাক্স খাওয়ার। তো তারপরে আমার মনে হয় কি যে আমি একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি। সেই ভয়ে এখন ঘুমোই না, কারণ প্রতিদিন খেতে চাইলে বর তো খুব একটা ভালো মানুষ না, তো প্রতিদিন বাইরের খাবার খেতে দেয় না, সেই জন্যই আর কি খাওয়া হয় না। তো আজকে রেডি হয়ে গেছি, যাব করে, বেশি দূরে যাব না, পাড়ার মধ্যেই যাব। আর যেখানেই যাব অবশ্যই তোমাদের নিয়ে যাব। আজকে না একটু ফ্রাইড আইটেম খাওয়ার ইচ্ছা আছে, মানে চিকেন ফ্রাইড টাইপের কিছু, দেখা যাক। আগেই বলবো না, কারণ বাইরে গিয়ে আবার অন্য কিছু দেখে অন্য কিছু খেতে ইচ্ছে হতে পারে।